ନମସ୍କାର ମୁଁ ବୈଷ୍ଣବ ଚରଣ ମହାନ୍ତି ଆପଣଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛି ଆସନ୍ତୁ ଯିବା ଓଡ଼ିଶା 365ର ସମାଜରୁ ସଂସ୍କୃତିର ଆଉ ଏକ ଅଧ୍ୟାୟକୁ ଆଜି ଏଇଟା ବଢ଼ିଆ କଥା ଆଜିର କଥା ହେଉଛି ଯେ ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି କ'ଣ ହେବ ମନ୍ତ୍ରୀ ଆସିଲେ ମନ୍ତ୍ରୀକି ସ୍ୱାଗତ ସମ୍ବର୍ଦ୍ଧନା ଯଦି ସ୍କୁଲକୁ ଦିଆଯାଏ ଆପଣ ଦେଖିଥିବେ ମନୋଜ ଦାସଙ୍କର ଗୋଟାଏ ଗପ ଅଛି ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି ଶିକ୍ଷକ ଲେଖିଛନ୍ତି ମନ୍ତ୍ରୀ ହେ ମନ୍ତ୍ରୀ ହେ ଆସ ହେ କେମନ୍ତେ ପାଳୁ ଅଛ ଧରିତ୍ରୀ ହେ ତେଣୁ ମନ୍ତ୍ରୀ କେମିତି ଧରିତ୍ରୀ ପାଳନ କରୁଛନ୍ତି ଶିକ୍ଷକ ଗୀତ ଲେଖିକିରି ପିଲାଙ୍କ ଦ୍ୱାରା ବୋଲେଇଲେ ସ୍ୱାଗତ ସଙ୍ଗୀତ ବୋଲେଇଲେ ମୁଁ ସେ କଥା କହୁଛି ଏମିତି ବହୁତ କଥା ହୁଏ ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି ଯଦି ମନ୍ତ୍ରୀ ଆସିବା ଠିକଣା ହୋଇଗଲା ଦେଖିବେ ରାସ୍ତାଘାଟ ଗୁଡ଼ା ଠିକଣା ହୋଇଯିବ ଯେଉଁମାନେ ରାସ୍ତାଘାଟ ବିଭାଗର ଥିବେ ଅଫିସରମାନେ ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି 15 ଦିନ ଆଗରୁ ରାସ୍ତା ଗୁଡ଼ା କି ଭଙ୍ଗା ଦଦରା ହେଇଥିବ କେଉଁଠି ଖାଲ ଥିବ କେଉଁଠି ଖମା ଥିବ କିଛି ନୁହଁ ତାପରେ ଏଡ଼େ ସୁନ୍ଦର ରାସ୍ତା ହୋଇଯିବ ଆଉ କହିଲେ ନ ସରେ ବାସ୍ ବଢ଼ିଆ କଥା ହେଲା ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି ଆପଣ ଜାଣିଥିବେ ମୁଁ କହୁନାହିଁ ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି ଆଗରୁ ଜଣେ ଏମିତିଆ ଅଫିସର ଥିଲେ ଚାରିକଡ଼େ ଯାକ ଏମିତି ଗଛ ଲଗାଇ ଦେଇଛନ୍ତି ଦେଖିକି ସୁନ୍ଦର ଖୁସି ହୋଇଗଲେ ମନ୍ତ୍ରୀ ଏଡ଼େ ବଡ଼ ଅଫିସର ଏମିତି କରିଛନ୍ତି ବଢ଼ିଆ କରିଛନ୍ତି ଦେଖିଲା ବେଳକୁ ଗଛ ଗୁଡ଼ାକ ନେଇକରି ପୋତି ପକାଇଛନ୍ତି କୁଣ୍ଡ ଗୁଡ଼ାକ ତଳେ ପୋତା ହେଇଛି ବଡ଼ ବଡ଼ ଗଛ କିଣି ନେଇକରି ପୋତି ଦେଇଛନ୍ତି ମାଟି ଚଲାଇ ଦେଇଛନ୍ତି ମନ୍ତ୍ରୀ ଗଲାବେଳକୁ ଦୁଇ କଡ଼ ଯାକ କି ଗଛ ହେଇଛି କି ସୁନ୍ଦର ହେଇଛି ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି ସ୍କୁଲ ସଜାଇ ଦିଆଯାଏ ଅଫିସ୍ କି ସଜାଇ ଦିଆଯାଏ ଫୁଲକଣ୍ଡ ଥୋଇ ଦିଆଯାଏ ଆଉ ବାସ୍ନା ଯେଉଁ ରୁମ୍ ଫ୍ରେଶର୍ ମାରି ଦିଆଯାଏ ବାସ୍ନା କି ବାସ୍ନା ଘର ଗନ୍ଧଉଥିବ ଆଗରୁ କିନ୍ତୁ ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ବୋଲି ଓଫ୍ ବଢ଼ିଆ ବାସ୍ନା ହେବ ଘର ସାରା ମହକିବ ବଢ଼ି କାରଣ ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ଖାଇବା ପିଇବା ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ଯଦି କେଉଁଠି ଗାଁକୁ ଆସିଲେ ବା କୌଣସି ଅଫିସ୍ କି ଦେଖିବା ପାଇଁ ଆସିବେ ତେବେ କ'ଣ ହେବ ନା ତା ପୂର୍ବରୁ ଆସିଯିବେ ତାଙ୍କର ଚେଲା ଚାମଚା ଚାମୁଣ୍ଡା ପଳାଇ ଆସିବେ ମନ୍ତ୍ରୀ ପଛେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ନିରାମିଷାସୀ ହୋଇଥାନ୍ତୁ କିନ୍ତୁ କୁକୁଡ଼ା ମୋଡ଼ା ହେବା ଥୟ ଖାସି କଟା ହେବା ଥୟ ମଦ ବୋତଲ ଆସିବା ଥୟ ଏଗୁଡ଼ାକ ଆସିବ କିଏ ଚେଲା ଚାମୁଣ୍ଡା ଖାଇବେ ବରାଦ କରିଦେବେ ଆସିକରି ସେ ଯେଉଁ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ଅଫିସର ଯେଉଁ ଅଫିସ୍ କି ଆସିବେ ସେ ଅଫିସରଙ୍କୁ କହିଦେବେ ମନ୍ତ୍ରୀକି ଚାହୁଁଛନ୍ତି ଏଇଆ ଏଇଆ ହେବା ଦରକାର ମୁଁ କହୁଛି ମୋର ନିଜର ଅନୁଭୂତି ମୁଁ ପୁରୀରେ ଜଏନ୍ କରିଥିଲି ପ୍ରୋଜେକ୍ଟ ଅଫିସର ହିସାବରେ ସେଠି ଗୋଟେ ବିରାଟ ବଡ଼ ଧରଣର ଗଣ୍ଡଗୋଳ ହୋଇଥିଲା ବାଣପୁର ପିଲା ଆସି ଘେରଉ କରିଥିଲେ ଜଣେ ଅଫିସର ପଇସା ମାରିଯାଇଥିଲେ ମୋତେ ନେଇକି ସେଠି ପୋଷ୍ଟିଂ କରାଯାଇଥିଲା ରଥଯାତ୍ରା ଆସିଲା ରଥଯାତ୍ରା ଦୁଇ ଦିନ ପୂର୍ବରୁ ମନ୍ତ୍ରୀଙ୍କର ଯିଏ ପ୍ରାଇଭେଟ୍ ଆସିଷ୍ଟାଣ୍ଟ ଆସି ପହଞ୍ଚିଗଲେ କହିଲେ ମନ୍ତ୍ରୀ ଆସିବେ ମୁଁ କହିଲେ ଭଲ କଥା ମନ୍ତ୍ରୀ ଆସନ୍ତୁ ନା ଆପଣଙ୍କ ବିଭାଗର ମନ୍ତ୍ରୀ ମୁଁ କହିଲେ ହଉ ଆସନ୍ତୁ ନା ମନ୍ତ୍ରୀ ଦୁଇ ଦିନ ରହିବେ ରଥଯାତ୍ରା ପୂର୍ବଦିନ ଆସିବେ ରଥଯାତ୍ରା ଦିନ ରହିବେ ତାପର ସକାଳକୁ ପଳାଇବେ ତେଣୁ ସେଦିନ ରାତିରେ ରୋଷେଇ କରିବେ ସେଇଟା ହେଉଛି ନନ୍ଭେଜ୍ ମନ୍ତ୍ରୀ ଚିକେନ୍ ଖାଆନ୍ତିନି ମଟନ୍ ଖାଇବେ ମୁଁ ଶୁଣିଥାଏ ତାପର ଦିନ ନିରାମିଷ ଖାଇବେ ଆପଣ ଟିକେ କରିବେ ପଲଉ ବା ଇଏ କରିବେ ଆଉ କ୍ଷୀରି ମନ୍ତ୍ରୀ ଖାଇବା ପାଇଁ ଟିକେ ଭଲ ପାଆନ୍ତି କରିବେ ବାଇଗଣଟା ଭାଜିବେ ପୋଟଳ ଯଦି ମିଳିବ ଟିକେ ପୋଟଳ ରସା କରିବି ଛେନା ତରକାରୀ ଟିକେ କରିବେ ମନ୍ତ୍ରୀ ପନିର ଖାଆନ୍ତିନି ଟିକେ ଛେନା ତରକାରୀ କରିବେ ମଟର ପକାଇକରି ହଉ ଆଉ ରାତିରେ ମନ୍ତ୍ରୀ ରୁଟି ଖାଆନ୍ତି ଆଉ 9 ଜଣ ଆସିବେ ବେଶୀ ଲୋକ ନାହିଁ ମନ୍ତ୍ରୀଙ୍କର ତାଙ୍କ ସ୍ତ୍ରୀ ତାଙ୍କ ପିଲାମାନେ 9 ଜଣ ଆସିବେ ଆଉ ତା ପରଦିନ ସକାଳକୁ ହଁ ସକାଳୁ ମନ୍ତ୍ରୀ କ'ଣ କରନ୍ତି ନା ମନ୍ତ୍ରୀ ଆଉ ଅନ୍ୟ କିଛି ଜଳଖିଆ ଖାଆନ୍ତିନି ଆପଣ ତାଙ୍କୁ ଟିକେ ଫଳ ଦେବେ ତାଙ୍କ ପିଲାମାନଙ୍କ ପାଇଁ ଆପଣ ପରଟା ଆଉ ଯାହା କରିବା କଥା ଜଳଖିଆ କରିବେ ଆଉ ତା ପୂର୍ବ ତା ପରଦିନ ମଧ୍ୟ ଟିକେ ଜଳଖିଆ ଖାଇକି ଯିବେ ପଳେଇବେ ମୁଁ ସବୁ ଶୁଣିଲି ମୁଁ ହିସାବ କଲି ମୁଁ କହିଲି ଆଜ୍ଞା ସେତେବେଳେ ସେ ମୁଁ କହିଲି ଆଜ୍ଞା ଇଏ ପ୍ରାୟ ପାଖାପାଖି 7,000-8,000 ଟଙ୍କା ପଡ଼ିବ ଆପଣ ମୋତେ ଦେଇ ଯାଆନ୍ତୁ ମୁଁ କରିଦେବି ସେ ମୋତେ ଏଡ଼େ ବଡ଼ ଆଖି କରି ଚାହିଁଲେ କ'ଣ କହୁଛନ୍ତି ଆପଣ ମୁଁ କହିଲି ଆଜ୍ଞା କହିଲି ପୁରା 7,000-8,000 ଟଙ୍କା ଲାଗିବ ଦେଇ ଯାଆନ୍ତୁ ମୋ କଥା ତ ପଇସା ନାହିଁ ନା ଆପଣ ଦେବେ ନା ମୁଁ କହିଲି ମୁଁ କେଉଁଠୁ ଦେବି ପକେଟରୁ ଦେବି ମୁଁ ତ 8 ଦିନ ହେଲା ଆସିକି ଏଠି ଯୋଗ ଦେଇଛି ଦେଲେ ବି ମଧ୍ୟ ମୁଁ ତ ଦେଇପାରିବିନି ମୁଁ କାଇଁ ଦେବି ମନ୍ତ୍ରୀ ନ ଖାଆନ୍ତୁ କ'ଣ ହେଲା ସେଠୁ ମନ୍ତ୍ରୀଙ୍କ ପାଖରେ କ'ଣ ପଇସା ନାହିଁ ସେ କ'ଣ ରୋଜଗାର କରୁନାହାନ୍ତି ନା ସେ ଖାଉନାହାନ୍ତି ତାଙ୍କ ଘରେ ଖାଇବା ପାଇଁ ଦେଉଥିବେ ସେ ରାଗିକରି ପୁରା ପାଚି ନିଆଁବାଳା ବୋଲେ ଏମିତି ରାଗିଗଲେ ଯେ ଆଉ କହିଲେ ନ ସାର୍ ତାଙ୍କ ପାଇଁ ଚା' ଦେବା ପାଇଁ ମୁଁ ଜାଣିଲି ମୁଁ କହିଲି ତାଙ୍କୁ ବି ଚା' ନ ଦିଆଯାଉ ସେ ଉଠିକରି ପଳାଇଲେ
তাপরে অধঘণ্টা পরে মতে আমার ডিরেক্টর সহ গোলক মহাপাত্র থাকে জন আইএএস অফিসর মতো ফোন কলে বৈষ্ণবাবু যাই মন্ত্রীঙ্কর প্রাইভেট আসিষ্টান্ট আপনার তাঁকু কম কহিলে কি স্যার এয়া কহিলি না ঠিক কইছেন ঠিক কইছেন মু কইদেউছি সে ইন্সপেক্টর অফ স্কুলসকু সি তার আয়োজন করদেবে আপনার দেখলে সে ইন্সপেক্টর অফ স্কুলসটি আয়োজন করব সে টঙ্কা কোটা আনব সে তো নিজে করবে না তাঁকর যে স্টাফকে কবে সে টঙ্কা কোটা আনবে শিক্ষকঠু মারবে না নাই তেমন দুর্নীতিটা এমতি হুয়ে বাধ্য হতে জন অফিসর পয়সা দেওয়া বাধ্য হ্যাঁ মু গলি বাণপুর বাণপুরের নরেন্দ্র মহান্তি বলে জন ভদ্রলোক লে বিডিও ভালো লোক আহুনি তহসিলদার কথা কুনি মন্ত্রী আসবে মন্ত্রী আসবে বলে মতো তহসিলদার কে কে আজ্ঞা আপনার কিছু টঙ্কা দিও মুলি কে পাঁচ হাজার খন্ড টাকা দেবে মুলি পাঁচ হাজার টঙ্কা কাহিঁকি না মন্ত্রী আসবে মুলি মন্ত্রী আসন্তু মোর কোন হেলা হটু না মন্ত্রী আসলে তাঁক টাউল টর্কিস টাউল কিনা যাব পেস্ট কিনা যাব ব্রশ কিনা যাব পাইখানাকে যাওয়া চপল কিনা যাব আতীত মন্ত্রী খাইবে তাঁকর যে লোক মানে খাইবে আপনার দেবে মু কিন্তু কিন্তু দেবি মন্ত্রী ন খাঁতু দাঁত ন ঘষন্তু সে কে আপনি এমনি কোণ কথাবার্তা কুছেন আপনার অফিসর হয়েছেন মু হ্যাঁ অফিসর হয়েছি বলে কোণ এয়া দেবি কোটু আনি দেবি কোণ মারিকি খাইকি দেবি মু মারিপারিবি মারিপারিবি দিয়েপারি মন্ত্রী খাঁতু মো চাকরি নিয়ে পড়াতে কোণ হল সে নরেন্দ্র মহান্তি কে নরেন্দ্র মহান্তি কে কে আপনি এমিটা উত্তর দেখছেন বড়িয়া উত্তর মু হ্যাঁ মু তো সে খোলাখোলি কুচি তেমন মন্ত্রী কেবল যেত যাবে বরকূল আইবিরে রহবে গলা বেড়ে তাঁকর টাউল হব তাঁকর সবু পেস্ট দিয়া পাইখানা চপল দিয়ে সবু দিয়ে মন্ত্রী পুঁ ব্রহ্মপুর গেলে তাপর আসিকি পুঁ বরকূল রহলা পুঁ থর দেওয়া পড়ব সেটি তাঁক চেলা চামড়া যেতে মারিকি খাই দিয়ে তাকে নাইকি পড়বে এমনি বেড়ে বেড়ে কোণ করতে বদনাম করে দিও যে যাও থাকে তাঁকর তাঁর ড্রাইভর হল তাঁকর তলিয়া কর্মচারী বদনাম করে দিও থাকে মোর মনে অছি মু অনুগুলের চাকরি করুলি গভর্নর যাই রাজ্যপাল সর্কিট হাউসের রহলে আসিলা বেড়ে তাঁকর পিওনটি কে আজ্ঞা সাহাব খাইয়া ভারি ভালো পাঁচ পণস কঠা দুইটা দিওনি সে যেত যে থাকে সব কলেক্টর মতো আসি কে কে বৈষ্ণববাবু দেখুঁচ কেটে বদমাস এমানে কেমি বদনাম গভর্নরকু বি এমানে বদনাম করে গভর্নর হাউসের তো ভর্তি হয়েছি পণস গছ সে যদি বাঁটিবে বি কুয়াড়ে কোণ হব আয়ে কুমেন গভর্নর কুয়াড়ে পণস কঠা খাই চাহাতে পণস কঠা দুইটা দিও এর চণ্ডালটা তু মাগিলু যে মতো দুইটা পণস কঠা সার দিও মুযিবি বলে আভর্নর খাঁতি বলে কী কুচু তেমন এ বেড়ে কম হুয়ে মন্ত্রী বি যা নচাহাতে মন্ত্রী পাখ লোক সে চাহাতে এবং মন্ত্রী পাখ লোকর বরাদ পূরণ করা যে সম্পৃক্ত অফিসরটি হো বা সম্পৃক্ত অনুষ্ঠানটি হো কি হইরাণে পড়ে আউ মন্ত্রী আসবে বলে সব দুঃখ জনাইয়া কত লোক আসি চাই থাকে মন্ত্রী আসবে বলে নিজের বাহাদুরী কুচি নেতা করমা নেতা সেমানে আসিকি লুঙ্গুর পুঙ্গুর হুম টিকি নমস্কার করেদেবে কালে আকু গোটে পাইবি কি কোণ ওয়ার্ড মেম্বরটা হয়ে কি সরপঞ্চটা হয়ে কি মন্ত্রীকে আসি দেখবা মু আজ্ঞা পারিবার লোক মো পছরে এত লোক অছেন আসুন না দেখবে দেখবে পচাশ দশটা লোক ডাকি আনিথে তাঁকু ডাকি আনিথে মন্ত্রী আছে আস খাইব বড়িয়া খাইয়া পিয়া হোক সেটি বাস সরলা খাইবা হব তা সাথে পিইবা বি হব তেমন এগুড়াক যে সম্পৃক্ত অফিসর তা মুন্ড উপরে পড়ব সম্পৃক্ত অনুষ্ঠান উপরে পড়ব যদি স্কুলকু গেলে স্কুল শিক্ষকঙ্ উপরে পড়ব যদি কোণী গাঁকু গেলে গাঁ লোকে সে করবে কেউটি আয়োজন করে দেবে খাইয়া পাওনতে সে আয়োজন করি দেবে মন্ত্রী আসছেন বলে তাঁকু খাইয়া দিয়া আমার সেটি গোটে পণ্ডুয়া বলে গোটে জায়গা আছে সেটি জমিদারি লা রবি ঠাকুরঙ্কর রবীন্দ্রনাথ ঠাকুর সেটি থরে লোকে কহিলে খাইয়া পাইলে কে আজ্ঞা আমি মান্ডিয়ে যাও খাওছু আমার খজনা ছাড় করে দিয়ে যাও সেঠিকার যে তাঁকর তহসিলদার লে কে আসুচার জমিদার আসুচার আপনার সে নিজে রবি ঠাকুর নুহতি তাঁকর বংশধর কে জনে পৌঁছলে তাঁকু তুমি জনাইব ইয়ে যাই দুঃখ যেত জনাইলে কে আজ্ঞা আমি খাইয়া পাওনু দুর্ভিক্ষ পড়ে গেল আনি আমি দিয়া যাও আমি খালি মান্ডিয়া যাও খাওছু তারপরে সে কে কে হো মান্ডিয়া যাও যদি খাইছ মতো টিকি দেখা সে মান্ডিয়া যাও কেমি খাওছি কাল সকাল চাখিবি তেমন যেহেতু জমিদার চাখিবে তা পূর্ব কেউটি সবুঠার ভালো মান্ডিয়া মিলব পুরোনা মান্ডিয়া মিলব
কোটি কাজু মিলিব কোটি কিসমিস মিলিব কোটি ভালো ক্ষীর মিলিব কোটি ভালো চিনি মিলিব করিকি বলে তাঙ্ক ভিতরে সে আরম্ভ হয়ে গলা পুরো পুরো প্রতিযোগিতা কে ভালো মান্ডিয়া পড়তা কি তৈরি করিব মান্ডিয়া চুনা নহ তা বটা যো পানি রে পকাই বটা গলা পুরা ইয়ে দিয়া গলা সবুটর ভালো ক্ষীর দিয়া গলা আপন নেকি দিয়া গলা ভালো সুন্দর থালি রে পরসা গলা জমিদার জমিদার খাইকি কলে আ ওফ কি সুন্দর ও জীবনের কেবে হলে মু এমতে মান্ডিয়া যাও খাইনি আরে তুমি এমতে মান্ডিয়া যাও খাওছ আঙ্কর এই তহসিলদার বাবু খোজনা ছাড় কর আজিব কোন খোজনা টি বড়াই দিও এমানকর আমি তো মো জীবনের তো মু কেবে খাইনি এমানে খাওছন তেমন আমি মন্ত্রী আসবে বলে যা করু বহুত খারাপ কামে আমি করু ভালো কামে আমি করু না মন্ত্রী দেখাও না আমি কেমতি অসুবিধার অছু মন্ত্রী শুনাও না আমি কেমতি অসুবিধার অছু এবং মন্ত্রী মধ্যে উৎফুল্লিত হয়ে যাতে আ কেড়ে বড়িয়া হয়েছি গছ গুড়াক লাগি যাই যেতবে সে অফিসর প্রশংসা করে পকালে অফিসর বি নিজের বাহাদুর দেখলে মু এত গুড়া গছ লাগিছি মন্ত্রী আসছেন বলে খুশি করে দিয়েছি না সে কথা নুহে যা সত কথা তাহি কুহযাও মন্ত্রীকে আমি পঠাইছে আমার দুঃখ বুঝবাই আমার যন্ত্রণা বুঝবাই আমার সমস্যার সমাধান করা সমস্যা সৃষ্টি করা নুহে মন্ত্রীকে তাকে টেকিকি তোষামতি করার অর্থ নুহে যা সত তাহি সত কুহযাও যা সত সবুলে সতক সাব্যস্ত করা যাও তেবে দুঃখ যাব যন্ত্রণা যাব সমস্যা যাব আউ মন্ত্রীকে তোষামতি করি তাকে উৎফুল্লিত করে দেলে সে মধ্যে চাইবে যে আউরি কেমতি আউরি আসু আউরি হো খোসা উপরে চাউরি হো না সে কথা নুহে ধন্যবাদ।